আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কাইরোপ্র্যাক্টর মামুনুর রশিদ। আজকে L4 L5 S1 এর পিএলআইডি এক পেশেন্ট দীর্ঘ 3 বছর যাবৎ উনি পিএলআইডিতে ভুগতেছেন। তো আজকে ওনার সেকেন্ড ডে। তো কালকে উনি যে পরিমাণে ব্যথা নিয়েছিল এবং অ্যাসকেলিওসিস ডেভেলপ করছিল, পিঠটা অনেকখানি বাঁকা ছিল। L5 এর রাইট সাইডটা উপরের দিকে উঠে আসে, L4 এর লেফট সাইডটা আবার উপরের দিকে উঠে আসে। এই অংশটা এটা উপরের দিকে উঠে থাকার কারণে ওনার যেটা হচ্ছে, ওনার এই অংশটাতে প্রচণ্ড পরিমাণে ডিস্কের উপর চাপ পড়তেছে এবং চাপ পড়ার কারণে এখানকার যে সায়াটিক নার্ভটা আছে L4 L5 এর, এটা একদম এখান থেকে পা পর্যন্ত ব্যথা ঝনঝন কনকন করে, যার কারণে উনি এই পায়ে ভরাটা কম দিচ্ছে। ভর কম দেওয়ার কারণে ওনার যেটা হচ্ছে, এই পাশে অ্যাসকেলিওসিস ডেভেলপ করছে লেফট সাইডে এবং রাইট সাইডের যে কার্ভটা আছে সেই কার্ভটাও একদম বাঁকে গেছিলো। তো আজকে উনি অনেকটাই সুস্থ। আমরা কাইরোপ্র্যাক্টিক অ্যাডজাস্টমেন্ট করে দেখি ইনশাল্লাহ। আমরা এখানে যেটা করতেছি, আমরা এনার কিউএল মাসেলটাকে রিলিজ করতেছি। হাইপারটন হয়ে আছে রাইট সাইডটা, তো কিউএল মাসেল কোয়াড্রাস লাম্বোরাম মাসেলটাকে রিলিজ করতেছি আমরা এখন। পেট ভর্তি করলাম, নিঃশ্বাস বড় করে ছেড়ে দেন, শরীরটা ঢিলা। পেট ভর্তি করলাম, নিঃশ্বাস নিঃশ্বাস ছেড়ে দেন, বড় করে শ্বাস নেন, ছেড়ে দেন। পেট ভর্তি করলাম, নিঃশ্বাস নিঃশ্বাস ছেড়ে দেন।